গরম ভার্সেস বৃষ্টি। আমি হলাম গরম, আমি মার্চ মাসে আসি এবং জুলাই মাসে চলে যাই। আর আমি হলাম বৃষ্টি, আমি জুলাই মাসে আসি এবং সেপ্টেম্বর মাসে চলে যাই। তো যাদের গরম ভালো লাগে তারা লাইক এবং সাবস্ক্রাইব করো, আর যাদের বৃষ্টি ভালো লাগে তারা শুধু লাইক করো। দেখা যাক কার ফ্যান্স বেশি আছে। ওকে, গরমের দিন এলে তোমরা গরমের ছুটি পাবে, আর বৃষ্টির দিন এলে কোনো ছুটি থাকে না। কিন্তু বৃষ্টির বাহানা করে অনেক স্কুলে যায় না। আচ্ছা, গরমের দিন এলে তোমরা আইসক্রিম ও কুলফি জমিয়ে খেতে পারবে, আর বৃষ্টির দিন এলে তোমরা ঘরে বসে পকোড়া খেতে পারবে। আচ্ছা, গরমের দিন এলে তোমরা ওয়াটার পার্ক, ওয়াটারফল এবং নানান জায়গায় যেতে পারবে, আর বৃষ্টির দিন এলে তোমাদের ঘরে বসে থাকতে হবে। বাকি আমাদের মধ্যে কে সেরা, আমি না বৃষ্টি, সেটা কমেন্টে জানাও।